আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নন ফোর্স রেফ্রিজারেটর। এটার প্রবলেম হচ্ছে ডোরের যে উপর সাইডটা আছে, তো প্লাস্টিকটা এটার ফুলে আছে। তো এটা অনেক সময় বাতাস ঢুকে এরকম প্লাস্টিক ফুলে যায়। তো এটা যদি আপনারা সমাধান সাথে সাথে করে নেন তো এটা বাড়বে না, না হলে এটা আস্তে আস্তে এক সময় দেখা যায় ফুলে আপনার ডোর পকেটগুলো লাগবে না, বা ডোর ঠিক মতন ডোর পকেটের যে প্লাস্টিকগুলো আছে বসবে না, এবং খাবারও ডোরে রাখা যাবে না, এরকম হয়ে যাবে। তো এটা যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত এটা যেই প্লাস্টিকটা যেখান দিয়ে ফুলে আছে যে কোনো এক কর্নারে দিয়ে একটা ছোট করে আপনার ছিদ্র করে দিতে হবে, যেন ভিতরে যে বাতাসটা আছে এটা বের হয়ে যায়। তো বের হয়ে গেলে এটা বাতাসটা আপনার ভিতরে বাতাসটা বের হয়ে গেলে প্লাস্টিকটা আপনার সোজাভাবে বসিয়ে দিতে হবে আগের পজিশনে। তো আমি এটাকে আগে ছোট করে দুইটা ছিদ্র করে নিলাম যেন বাতাসটা বের হয়ে যায়। তো বাতাসটা বের হয়ে যাওয়ার পরে আমি এটাকে সোজা করে বসিয়ে দিব। তো আপনারা যদি এভাবে এরকম প্রবলেম দেখেন, অবশ্যই যখন অল্প অল্প ফোলা থাকবে তখন এটা ছিদ্র করে দিলে এরকম আস্তে আস্তে এত বড় হবে না, এবং নেক্সট টাইম এটা প্রবলেম হবে না। তো আমি এটা যেটা করলাম, তো বাতাসটাকে বের করে এটাকে চাপিয়ে দিলাম, এখন ঠিক মতন বসে গেছে। তো এইভাবে করে আপনারাও চাইলে নিজে নিজে এটা করে নিতে পারেন। অনেক সময় এটা যদি আপনারা বেশি দেরি করেন ওই ক্ষেত্রে আরও ডোরে সমস্যা হতে পারে।